মানুষ যদি আপনাদের মাথা গরম করিয়ে দেবে আগামী দিনে, কারণ আপনারা রাস্তাঘাট, জল, কল, আলো এগুলো কিচ্ছু কাজ করেননি। মানুষের কাছে যত যাবেন মানুষ তত আপনাদের সমালোচনা করবে, তত আপনাদের মাথা গরম হবে। মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখুন। আমরা সবাই মিলে ভোটটা যাতে হয় তার বন্দোবস্ত করতে হবে। তার মধ্যে প্রচার করতেই হবে বা বেরোতে হচ্ছে। দলীয় কর্মী সমর্থকরা রয়েছেন, মহিলারা রয়েছেন, সবাইকে কি আর নিজেকে কীভাবে সুস্থ রেখেছে? এখনও 2 মাস টানতে হবে। তো ফলত সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আমি জল খাচ্ছি, হালকা খাবার খাচ্ছি। অনেক সময় আদরের আতিশয্যে হালকা খাবার সবটা হচ্ছে না, কিন্তু চেষ্টা করছি এবং মাথা ঠান্ডা রাখছি। মানুষের সাথে কথা বলতে গেলে, রাজনীতি করতে গেলে মাথা ঠান্ডা রেখে বিভিন্ন সমস্যার সমাধান করতে হয়। ফলত এই গরম পড়ায় অনেকের মাথা গরম হয়ে যেতে পারে। আমি বিরোধীদেরও বলবো, মানুষ যদি আপনাদের মাথা গরম করিয়ে দেবে আগামী দিনে, কারণ আপনারা রাস্তাঘাট, জল, কল, আলো এগুলো কিচ্ছু কাজ করেননি। মানুষের কাছে যত যাবেন মানুষ তত আপনাদের সমালোচনা করবে, তত আপনাদের মাথা গরম হবে। মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখুন। আমরা সবাই মিলে ভোটটা যাতে হয় তার বন্দোবস্ত করতে হবে এবং সুস্থভাবে সেটার ব্যবস্থা করতে হবে। দলীয় কর্মী সমর্থক যারা যাচ্ছে তাদের জন্য পর্যাপ্ত জলের ব্যবস্থা রাখা হচ্ছে? হ্যাঁ, জল আছে, মুড়ি, বাতাসা, নকুলদানা এইসবের বন্দোবস্ত থাকছে, একটু ফল। কিন্তু সেইটারও যে একটা বিরাট আতিশয্য আছে তা না। দেখো, আমরা গরমের দেশের লোক। আমাদের দেশের 99% মানুষ এই গরমেই করে খান, খেটে খান। ফলত আমাদের সবাইকে এই নিয়ে কাজ করতে হবে। গরম নিয়ে বাড়তি কমপ্লেন করে লাভ নেই, সামান্য কিছু প্রিকশন। আর আমাদের এই কর্মীদের তো এসি গাড়িতে চড়ে ঘোরার অভ্যেস নেই। ফলত আলাদা করে আমরা মানুষের মধ্যে থাকি, মানুষের মধ্যে যা যায় যেভাবে চলি। ঠিক আছে, চলো। আচ্ছা, চলো আস্তে, চলো আস্তে, একদম আস্তে। প্রত্যেকটি এলাকায় যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সৃজন ভট্টাচার্য আসছেন এই লড়াইয়ের পীঠস্থান আপনারা জানেন, মা ও বোনেরা জানেন, আজকের আপনার লড়াই নিয়ে যেতে পারে দিল্লির মুখে সৃজন ভট্টাচার্য। সৃজন ভট্টাচার্য এসছেন আপনাদের কাছে। আরো অনেকখানি রাস্তা আছে, সেই কারণে বলছি দুহাত তুলে আশীর্বাদ করো তোমরা। সৃজন এসছে তোমাদের কাছে।